নৈকমি মারাদোনা নৈকমি পেলে, আমি হলাম জাত বাঙাল ইস্ট বেঙ্গলের ছেলে। আরে দাদা চিংড়ি দিচ্ছেন কেন? আমি ইস্ট বেঙ্গল। অনলি ইলিশ, ওসব পোকামাকড় টোকামড় খাই না। বাট এবছর পুজোতে দুটো জামা নিয়েছি, একটা লাল একটা হলুদ। পরম্পরা, প্রতিষ্ঠা, অনুশাসন। মা দুর্গা দেখো গো, কালীঘাটে তোমার পুজো দেবো ঠাকুর। এই যাত্রীটাকে পুজো দেবো ঠাকুর। গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা করে কোনোদিন না খেয়ে থাকিনি, কিন্তু এই ম্যাচের জন্য উপোস রেখেছি। আরে একটা বগি কেন, পুরো ট্রেনটাই নিয়ে নে না, ইস্ট বেঙ্গল সাপোর্টাররা পুরো একটা ট্রেনে করে যাবো। হ্যালো ভাইপো, আরে হেলিকপ্টার জোগাড় করে দিতে হবে। হ্যাঁ নমস্তে ইস্ট বেঙ্গল সাপোর্টাররা, হেলিকপ্টার করে যাবো ম্যাচ দেখতে। না না, অন্য কোনো দল ফেলে দেবো থেকে, শুধু একটাই ব্র্যান্ড পড়ি, ইস্ট বেঙ্গল। হ্যালো, আমার জন্য একটা টিকিট কেটে রাখিস, আমি তো সারা মরুভূমিতে। আর শোন, এক বোতল জল আনিস তো। এই দেখ দা পেছনে অ্যানাকোন্ডা, আমি তো অ্যামাজনে। হ্যাঁ ম্যাচের আগে চলে আসবো, প্লিজ ভাই কাটিস, আমি তো স্পেসে, নাসা থেকে পাঠিয়েছে। হ্যাঁ ম্যাচের আগে চলে আসবো। আরে না না, আমি খাবো না, আমি খেলেই হেরে যাব, একটা দায়িত্ব আছে তো নাকি? হ্যাঁ বুঝেছি, অ্যানিভার্সারি আমাদের, কিন্তু ম্যাচ আছে তো, ম্যাচ ইম্পর্টেন্ট। এই যাও তো ব্রেক আপ, যাও, অন্য কোনো মেয়ের সাথে আমার না ম্যাচ ঠিক হয়ে যাবে, এই ম্যাচটা তো আমি ফেরত পাবো না। মাছের রাজা ইলিশ খেলাতে ফুটবল, সেই খেলাতে সেরা দল আমার ইস্ট বেঙ্গল। আমি কাটা তারে সুখী, কি মানে চরক মেলায় আমি খেলা দেখাতাম। তোদের টিকিট লাগবে? আরে ইস্ট বেঙ্গলে খাস লোক আছি আমি, দাঁড়া এখনই জয় করে দিচ্ছি। দাদা প্লিজ, দুটো টিকিট, দাদা গরিব মানুষ, এই পায়ে পড়ছি দাদা, তোমার পায়ে পড়ছি আমি, প্লিজ দুটো টিকিট দাদা, দাদা প্লিজ দেখো না, একটু দেখো দাদা।